আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে প্রতি হাটে নেয় আমরা আবারও আজকে নিয়ে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত সেই মোটরসাইকেল হাটে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আজকের এই হাটে ওঠা বিভিন্ন রকম মোটরসাইকেল কেনা বেচা আর দরদাম দেখানোর চেষ্টা করব। হাট সম্পর্কে বিস্তারিত তথ্যাবলী আপনাদেরকে ভিডিওর শেষাংশে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই, বাইকটা তো আপনার ভাইয়া? জি। এই কি মডেল বাইক ভাই এটা? এটা হচ্ছে বেনেলি। বেনেলি। এ কোন দেশের বাইক ভাই? এটা কোন দেশের বাইক? ইতালিয়ান। ইতালিয়ান বাইক বেনেলি, তাই তো? কত সিসির বাইক এটা? 150 সিসি। 150 সিসি। দাম চাচ্ছেন কত ভাই? এটা চাওয়ার দাম 1,35,000। দাম দরের সুযোগ আছে তো? জি, দাম দরের সুযোগ। আপনার কি পার্সোনাল বাইক এটা? পার্সোনাল বাইকে এটা হচ্ছে চালানো হয় না তেমন একটা, ওই জন্য সেল করে দিতে হবে। কাগজপাতি কি অবস্থায় আছে? অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট। কোথাকার শোরুম এটা? এটা হচ্ছে ঝিনাইদহ শোরুমে যে নেবে সে হচ্ছে ফার্স্ট মালিক হবে। যে নিবে সেই হচ্ছে ফার্স্ট মালিক। দাম চাচ্ছেন 1,35,000, কিন্তু দাম দরের সুযোগ আছে। জি, দাম দরের সুযোগ আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, আপনি বাইক বিক্রি করলেন ভাই? জি ভাই, আমি বাইক বিক্রি করলাম। ডিসকভার 125 না? ডিসকভার 100। কত দামে বিক্রি করলেন ভাই? বিক্রি করলাম 72,000 টাকায়। 72,000 টাকায়। কাগজপাতি কি অবস্থায় আছে? ফুল টাকার কাগজ। ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট? কুষ্টিয়া নাম। চলছে কত কিলোমিটার? চলছে আপনার 53,200। 53,000। 53,200। আর কিনলেন কে? আপনি? আপনি কিনলেন? আপনি পার্সোনাল ব্যবহারের জন্য কিনলেন? কত দাম দিয়ে কিনলেন? 72। আপনার বাসা কোথায়? চিতলে গোবিন্দ। আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ। এই বাইকটা তো আপনার? জি, আমার। এই কি মডেল বাইক এটা? এটা অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জার। বাজাজের অ্যাভেঞ্জার। এটা হচ্ছে কি আপনার পার্সোনাল বাইক? পার্সোনাল বাইক। আপনি মানে কতদিন আগে কিনছেন এটা? এটা 9 মাস মতো। 9 মাস মতো। আপনি ফ্রেশ একবারে শোরুম থেকে কিনছিলেন? তাহলে বাজাজ হচ্ছে আপনার অ্যাভেঞ্জার, তাই তো? বাজাজ অ্যাভেঞ্জার। কত কিলোমিটার চলছে এটা? তাদেরকে দেখাচ্ছি যে বাইকটা 11,447 কিলোমিটার। 11,447 কিলোমিটার। কাগজপাতি কি অবস্থায় আছে? কাগজ ফুল করা। ফুল টাকার কাগজ। ফুল টাকার কাগজ। আপনার হচ্ছে কোথাকার নাম্বার প্লেট? কুষ্টিয়া। কুষ্টিয়া। ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড সবই আছে। দাম কত চাচ্ছেন এইটার? 2,45,000। 2,45,000। আপনি প্রথম মালিক, তাই তো? মানে কেউ যদি কিনেন তাহলে আপনার থেকেই তিনি এভিডেভিট করে নিতে পারবেন। 2,45,000 দাম চাচ্ছেন। দাম দরের সুযোগ আছে তো? হ্যাঁ, কিছু সুযোগ আছে। তেলে কতটুকু যায় বাইকটা? 35-36 কিলো যায়। আপনার হচ্ছে পার্সোনাল বাইক। Personal। আপনার বাসা হচ্ছে কুষ্টিয়া। কুষ্টিয়া। ধন্যবাদ। আচ্ছা, করেন দেখানো হবে আপনাকে। ঠিক আছে ভাই, 44 পেয়েছেন? তাহলে এলো কি কবে কথা বলবো? ভাই, বাইক বিক্রি করলেন ভাই? জি ভাই। পালসার? জি, পালসার। কত সালের মডেল ভাই এটা? এটা 22-এর মডেল। কত কিলোমিটার চলছে? চলছে 2700 সামথিং। কাগজপাতি কি অবস্থায় আছে ভাইয়া? কাগজপাতি হাফ টাকা ব্যাংক ড্রপ করা। হাফ টাকা ব্যাংক ড্রাফট করা। কত টাকায় বিক্রি করলেন? বেচলাম 1,67,000। 1,67,000 টাকায় বিক্রি করলেন। জি, আমি বাইক কিনলাম। কত দাম দিয়ে কিনলেন? 1,67,000। 1,67,000। পার্সোনাল ব্যবহারের জন্য নাকি ব্যবহার? না, আমার ব্যবহারের জন্য। শোনা, আপনার বাসা কোথায়? আমার বাসা বালিয়াকান্দি, সরগঞ্জের পাশে। গাড়ি কিনলাম আমার নাতি ছেলে, আমি কিনে দিলাম। ওই যেমন নাতি ছেলে ওই যে দাঁড়িয়ে আছে কালো গেঞ্জি গাড়ি। 1,67,000 টাকায় কিনলেন। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। আমরা এখানে সেই 800 অর্থাৎ হোন্ডা সিডিআই একটি বাইক দেখতে পাচ্ছি।
বাইকটির মালিকের সাথে এখন কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার কাছে দেখতে পাচ্ছি আমরা H100 হোন্ডা সিডিআই। জি, এই কত সালের মডেল এটা আপনার জানা আছে? এটা মনে নাই, আপনার কি 30-35 হবে হয়তো। 30-35 বছরের বাইক? আপনার কি পার্সোনাল বাইক এটা? আপনি কিনছিলেন কতদিন আগে? কিনছিলাম 10 বছর আগে, প্রায় 10 বছর আগে। এখন আবার বিক্রি করতে নিয়ে আসছেন? হাটে নিয়ে আসছি। কাগজপত্র মানে রেজিস্ট্রেশন কি অবস্থা? কুমিল্লা। কুমিল্লা, ফুল টাকার কাগজ? ফুল টাকা। ফুল টাকার কাগজ। দাম চাচ্ছেন কত? দাম 50। 50,000। দাম দরের সুযোগ আছে কি? আছে, অল্প কিছু আছে। অল্প কিছু আছে। আপনার পার্সোনাল গাড়ি, কাগজপাতি সব ওকে আছে। কুমিল্লা নাম্বার প্লেট, হোন্ডা H100 যেটা আসলে খুবই ব্যাপক একসময় আছে, কালার অরিজিনাল কালার। জাপানি গাড়ি তো এটা নাকি? হাটে অরিজিনাল আছে। ও, মানে এই গাড়িটা একসময় ব্যাপক জনপ্রিয় ছিল, মানে এলাকার যেসব চেয়ারম্যান ছিল তাদের কাছে এই গাড়িগুলো দেখা যেত। আমার পুলিশ অফিসার কাছে কিনা। পুলিশ অফিসারের কাছে কিনা। দাম চাচ্ছেন 50,000, কিন্তু অল্প কিছু দাম দরের সুযোগ আছে। আপনার বাসা কোথায়? আমার বাড়ি ওই দৌলতপুর, দৌলতদিয়া। আচ্ছা, ধন্যবাদ। ভাই গাড়ি কিনলেন না বিক্রি করলেন? বিক্রি ভাই। আপনি বিক্রি করলেন? ভাই আপনি বিক্রি করলেন তো? হ্যাঁ ভাই। কি মডেলের বাইক ভাই? ফ্রিডম, রানার ফ্রিডম। রানার ফ্রিডম। কত দামে বিক্রি করলেন ভাই? 48,000 বিক্রি করলাম। 48। কাগজপাতি কি অবস্থা? ফুল টাকার কাগজ ছিল। ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা ডিজিটাল নাম্বার প্লেট। 48,000 টাকায় বিক্রি করলেন। জি ভাই। ভাই আপনার তো ব্যবসার গাড়ি ভাই? হ্যাঁ, ব্যবসা। ব্যবসার গাড়ি। আর কিনলেন কোন ভাই? ভাই আপনি কিনলেন ভাই? পার্সোনাল ব্যবহার করার জন্য কিনলেন। আপনার বাসা কোথায়? আমার বাসা নিমতলা। নিমতলা। কত দামে কিনলেন? 48,000। 48,000 টাকায়। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আসসালাম। কেমন আছেন ভাই? ভাই ভালো আছে। হ্যাঁ, কয়টা বাইক নিয়ে আসলেন আজকে ভাই? আজকে একটাই নিয়ে এসেছি ভাই। কি মডেলের বাইক ভাই এটা? এটি হাইসন ক্রুজ। হাইসন ক্রুজ ভাই। এইটা হচ্ছে 125 কোন দেশি বাইক ভাই? এটা কোরিয়ান। কোরিয়ান বাইক। কোরিয়ান এটা। এই কতর মডেল আপনার জানা আছে কি ভাই এটা? এটা আমার জানা নাই। জানা নাই। কত কিলোমিটার চলছে এটাও তো মনে হয় জানা নাই। এটা চলার কোনো হিসাব নাই। ও, তো কাগজপাতি কি অবস্থা আছে ভাই? গাড়ি কাগজ ফুল টায়ার কাগজ। ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ। ডিজিটাল না অ্যানালগ নাম্বার প্লেট? Analog, অ্যানালগ। দাম কত চাচ্ছেন ভাই এটার? দাম যাচ্ছে 55। 55,000। হাইসন ক্রুজ। ইঞ্জিনের কন্ডিশন মোটামুটি Good ভালোই আছে condition. নাকি? গুড কন্ডিশন। আর আপনার হচ্ছে তেলে কি রকম যায় বাইকটা? মাইলেজ কি রকম দেয়? মাইলেজ 45-54 যাবে। হ্যাঁ ভাই। দাম কত চাচ্ছেন? দাম যাচ্ছে 55,000। 55,000। আপনি তো ব্যবসায়ী ভাই। জি ভাই। ভাই দাম দর করা যাবে তো? হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। দাম চাচ্ছেন হাইসন ক্রুজ 55,000। জি। আর এর উপরেও দাম দর করা যাবে। ধন্যবাদ ভাইয়া। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। এই কি বাইক এটা? এটা স্কুটি। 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 আপনার কি পার্সোনাল স্কুটি? জি, পার্সোনাল স্কুটি। আপনার বাসা কোথায়? পুরসা। কুরসা, কুষ্টিয়া মিরপুর কুরসা। জি। কি মডেল? গ্রিন টাইগার। গ্রিন টাইগার। কত কিলোমিটার চালাইছেন আপনি? চালানো প্রায় এখন 500-450 গ্রাম হতে পারে আর কি। মিটার এটা এটা কি ব্যাটারিতে চলে না তেলে চলে? ব্যাটারিতে চলে। ব্যাটারি চালিত। কয়টা ব্যাটারি আছে? 4টা। 4টা ব্যাটারি। কত ভোল্টের ব্যাটারি জানা আছে? ভোল্ট মানে হয় 125 হতে পারে আর কি। আমি এটা সঠিক 125 জানি না। কিরকম মানে ঘুরতে পারি? স্পিড কিরকম ওঠে? স্পিড 40। 40 ওঠে। 40, 38, 35। দুইজন চড়া যায়? হ্যাঁ, দুইজন চড়া যায়, মানে রানিং পথ, রোড রাস্তা। আপনি পার্সোনাল ভাবেই চালান তাই তো? জি, personal। দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছি 75,000। 75,000। কিন্তু দাম দর করা যাবে তো? করা যাবে। ভাই 75,000 টাকা দাম চাচ্ছেন, ব্যাটারি চালিত। জি। মানে একদিনে যদি চার্জ দেওয়া যায় তাহলে কত কিলোমিটার চলা যায়? শোরুম থেকে বলে দিয়েছে 120 কিলো। একবার চার্জ দিলে একবার 120 120 কিলো কিলো যায়। চলবে। এখন কত কিলো যায় চড়া? এখন এটার আমি মাইফি দেখিনি গো, মানে এর সাথে লেখা রয়েছে 95,000 টাকা গাড়ি শোরুম থেকে বের করা। ও, 95,000 বের করা। আপনি এখন দাম চাচ্ছেন কত? 75। 75,000 টাকা। কিন্তু এর উপরেও দাম দর করা যাবে? জি, দাম করলে করা যাবে। আচ্ছা, ধন্যবাদ। ভাই বাইকটা তো আপনার ভাই? জি। আপনার কি পার্সোনাল বাইক ভাই? জি।
বাসা কোথায় আপনার? কুষ্টিয়া কুষ্টিয়া। আপনার এটা হচ্ছে জিক্সার SF, কত সালের মডেল ভাই? 2023-এর মডেল 2023-এর মডেল। কি ব্রেক কি সিস্টেম? FIBS। ABS জি 2023 সালের মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে ভাই? টেস্ট আছে অন টেস্ট। কোথাকার শোরুম? তারাগোনিয়া তারাগুনিয়া শোরুম। কত কিলোমিটার চলছে ভাই? 7600 7,600। দাম চাচ্ছেন কত? দাম যাচ্ছে 2,80,000 2,80,000 টাকা। দাম দরের সুযোগ আছে তো? জি আছে। আপনার হচ্ছে পার্সোনাল গাড়ি, আপনি জি, জি। কতদিন কিনছেন? আমি 6 মাস মতো 6 মাস মতো কিনছেন, এখনো কাগজ করা হয়নি তাই তো? দাম চাচ্ছেন 2,80,000। এইটা হচ্ছে জিক্সার SF, কি মডেল বলে এটাকে? জিক্সার SF 2023-এর FIBS 2023-এর FIBS। 80,000 2,80,000। ধন্যবাদ ভাই। হ্যাঁ ভাই, সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। R15 তো আপনার ভাইয়া? জি আমার। কত সালে মডেল এটা ভাই? এটা 23-এর মডেল। 2023 সালের মডেল। ভাই চলছে কত কিলোমিটার? 3000। 3,000 কিলোমিটার মাত্র চলছে ভাই। জি। কাগজপাতি কি অবস্থায় আছে ভাই? কাগজপাতি আপনার হাফ টাকা, কিন্তু আসলে কাগজের বয়স আজকে 23-24 দিন খালি। 23-24 দিন। এবছরই তো বাইক তাই না ভাই? না ভাই, জি, এটা এই বছরেরই বাইক। কতদিন কিনা হলো? কয় মাস হয়েছে কিনা? আপনার 3.5 মাস। 3.5 মাস। কোনো বাইক ভাই, বাইকটা তেলে কিরকম যায় ভাই? তেলে এসব বড় গাড়ি তো চালানের উপর নির্ভর করে, কিন্তু কন্টিনিউ এমনিতে 45 যাবেই। 45 যায়। কত দাম চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম 5,60,000। 5,60,000 টাকা। ভাই কত কিলোমিটার চলছে? 3,000 কিলোমিটার। এটার ফুল মডেল কি ভাই? R15M। এম R15M 2023 সালের মডেল। আপনাকে যদি কেউ এই হাট থেকে বাইক, আপনি তো প্রতি হাটে নিয়ে আসেন বাইক তাই না? আপনি হ্যাঁ। ব্যবসায়ী। হ্যাঁ, তাহলে হাটের যে উত্তর সাইডে পাচির আছে, এইখানে আসতে হবে আপনার। আচ্ছা ধন্যবাদ ভাই। আর প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায়। সপ্তাহে একদিন প্রতি শুক্রবার জুমার নামাজের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট অনুষ্ঠিত হয়।